আজকে আমি আলোচনা করব একটি আদর্শ গারলের খামারের ঘর কেমন হওয়া উচিত, তারা কী ধরনের বাসস্থানটা পছন্দ করে এবং গারল ভেড়া গরম প্রজাতির, যার কারণে তারা ঠান্ডাটাই বেশি পছন্দ করে। ঠান্ডা আবহাওয়াযুক্ত ঘর তারা সবচাইতে বেশি পছন্দ করে থাকে। আমাদের খামারের দুই দিকে খোলা আর দুই দিকে বন্ধ আছে, যেহেতু বাসার মধ্যে, এবং মাচার ব্যবস্থা করা আছে। মাচাটা 4 ফিট উঁচু। আপনারা 5 ফিট 6 ফিট যতটা দিবেন তত ভালো, যেহেতু আমাদের জায়গা স্বল্পতার কারণে এটা করা হয়েছে। ভিডিও শুরুতেই আপনারা লক্ষ্য করেছেন যে তক্তা দেওয়া আছে, এর উপর দিয়েই গারলগুলো উঠে প্রবেশ করেছে এর ভিতরে। আমরা দেখাচ্ছি আপনারা কিভাবে করবেন অল্প জায়গাতে। সকালবেলা পরিষ্কার করে রাখা হয়েছে, এই যে তক্তাটা এই জন্য উপর করে এক সাইডে রাখা হয়েছে, নিচে পানি এখনো জমে আছে, ফ্যানের ব্যবস্থা আছে, শুকে যাবে। এই যে তক্তাটা ফেলা হলো দেখাচ্ছি আমরা, এর উপর দিয়ে গারলগুলো ভিতরে প্রবেশ করে। কাঠের মাচাই সবচাইতে উপযুক্ত এবং ভালো, সমান হয়। বাঁশের দিলে হয় কি উঁচু নিচু থাকে, তাদের শোয়ার জন্য সমস্যা হয়, এবং কাঠের মাচা সুবিধাজনক। চারদিকে দেখেন আমাদের নেটিং ব্যবস্থা আছে, যার কারণে মশা মাছি কিন্তু প্রবেশ করে না, এবং বাঁশের বাতা করে রেলিং দেওয়া আছে, ছোট বাচ্চারা যাতে করে না পড়ে যায়। ওরা একটু ঢেসাঢেসি করে মাঝে মধ্যে, এবং এই যে ফাঁকা ফাঁকা অংশগুলো দিয়ে তাদের লাদি চুনা এটা পড়ে যায়। এটা 1/2 ইঞ্চির একটু কম করে দেওয়া আছে, যেহেতু কাঠ একটু কাটার কম বেশির কারণে অনেক জায়গায় ছোট, অনেক জায়গায় বড়, এবং এদিক দিয়ে বাতাস সঠিকভাবে প্রবেশ করে, এবং ঠান্ডা গরম সব সময় ভালো। শীতের সময় যেহেতু আমরা নিয়েছিলাম তেমন একটা সমস্যা হয়নি। গরমের সময় বাতাস প্রবাহিত হয়। এবং নিচে দেখেন, নিচে কিন্তু এটা শানপাড়া, অন্ধকারে বোঝা যাচ্ছে না, এই ধুয়ে রাখা হয়েছে, যার কারণে এই যে পানি পানি ভাব। ইটা দিয়ে মাচাটা একটু উঁচু করে দেওয়া আছে। ওই পাশটা হচ্ছে কাঠের আপনার চকির মাচা, আর এই পারে হচ্ছে কাঠ দিয়ে তৈরি করা। এই দেখেন বাঁশ এবং কাঠ। যেহেতু অল্প পরিসরে আমরা এখানে 2 বছরের একটা ইয়ে করে রাখছি, আশা আছে আরও বৃদ্ধি করা হবে এই কারণে। আর নিচে যে ড্রেনটা সংস্কার করতে হবে, এখন ওটার সংস্কার করা হয়নি। আপনারা যারা করতে চাচ্ছেন অল্প পরিসরে চারদিক খোলামেলা জায়গায় করবেন এবং নেটিং ব্যবস্থা রাখবেন, এই কিছু নেট আছে যে খুবই পাতলা, এগুলো দিবেন না, একটু ভারী ধরনের নেট দিবেন। এতে করে হবে কি, আপনার বাহিরের কোনো পশু পাখি আক্রমণ করতে পারবে না, কারণ এরা কিন্তু কুকুর বিড়াল এই প্রজাতির জিনিসটাই খুব ভয় পায়। কুকুরটা আপনার বাসাতে ঢুকতে দিলেন না, ঠিক আছে, কিন্তু বিড়াল কিন্তু খুব আক্রমণ করে, বিড়াল আসে এরা ভয় পায়। এই দেখেন বাইরে থেকে আমি দেখাচ্ছি, আমাদের জায়গাটি হচ্ছে 10 ফিট বাই 10 ফিট, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। এই ঘরের মধ্যেই ওঠার জায়গা ব্যতীত বাকিটা 2 ফিট বাই 4 ফিট জায়গা, ওখানে লম্বায় 4 ফিট আর হ্যাঁ প্রস্থ হচ্ছে 2 ফিট সিঁড়িটা। যত খোলামেলা, যত ভালো হাওয়া বাতাস প্রবেশ করতে পারবে গার্ডেলের জন্য ততই ভালো। আমাদের এখানে ফ্যানের ব্যবস্থা আছে, ফ্যানটি হচ্ছে টেবিল ফ্যান, তো এপার থেকে দিলে সম্পূর্ণ বাতাস, ক্যামেরাতে ওটা ধরা পড়েনি। আচ্ছা, কোনো দিন ওটাও দেখাবো। আর এই যে গেটটা এখানে আমরা আটকায় রাখছি, এখানে একটা পেরেক পোতা আছে, এটা এরকম করে খোলা থাকে, আবার লেগে দেওয়া হয়, আবার খুলে দেওয়া হয়। গারল খামার কিন্তু লাভজনক একটা চাষ। এরা বছরে 2 বার করে বাচ্চা দেয়। আবার যেটা 100% গারল, সেটা কিন্তু 14 মাসে 2 বার, 7 মাস পর পর তারা বাচ্চা দিয়ে থাকে, এবং খুব লাভজনক একটা চাষ। এটা খুব নিরীহ প্রকৃতির প্রাণী। আপনি যেভাবে এদেরকে যে খাবার দিয়ে রাখবেন না কেন, যেভাবে অভ্যস্ত করবেন, এরা সেভাবে অভ্যস্ত হয়ে যাবে। এরা খুবই সাধারণ এবং নিরীহ। আপনারা যেভাবে তৈরি করবেন সেইভাবেই এরা তৈরি হবে। ছাগল খাসির তুলনায় এরা শতগুণে ভালো। আমি তো নিজেই আজ 7 মাস যাবৎ প্র্যাকটিক্যাল প্রমাণ। আর আমাদের খামারের বয়স অলরেডি 5 মাস হয়ে যাচ্ছে, এবং আমি 2 মাস আগে থেকে এদেরকে নিয়ে গবেষণা শুরু করেছিলাম। বিভিন্ন খামার পরিদর্শন করছি, তারপর হচ্ছে নেটে ঘাঁটছি, সব জায়গায় দেখছি। আপনারা দেখেন, এই যে আমাদের সবগুলো গারল দেখেন, দেখে মনে হচ্ছে জায়গা অল্প, কিন্তু গারল যখন রাখা হয় তখন আসলে অনেকটা বড় জায়গা। গারল অল্প জায়গাতে অনেক গারল একত্রে থাকে। ছাগল কিন্তু ঢেসাঢেসি ওই রকম করে, থাকতে চায় না একজন আরেকজনের সাথে, কিন্তু গারল একত্রে সবাই থাকে। তারা আসলে খুব দলবদ্ধ একটা প্রাণী এবং নিরীহ একটা প্রাণী। আপনারা দেখেন, আপনারা ছোট পরিসরে যদি শুরু করতে পারেন খুবই লাভবান হবেন।
এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম টুকিটাকি ইনফরমেশনের জন্য। আমিও চাই আপনারাও স্বাবলম্বী হন আমার মতো। আমি কিন্তু আমার চিকিৎসার পেশার পাশাপাশি এই কাজগুলো করে থাকি এবং ভালো লাগে, নিজেদের যতটুকু সময় পাই দেই এদেরকে। আপনারাও করবেন, ভালো লাগবে। এরা এখন রেস্ট করতেছে, দেখেন সব জাবর কাটতেছে, রেস্ট করতেছে। বাচ্চাগুলোও দেখেন এক একজন এক এক জায়গায়, খুবই নিরীহ প্রকৃতির প্রাণী। এদের খাওয়া দাওয়া সম্পর্কে একটা ভিডিও আমি আপনাদেরকে দিব, কি ধরনের খাবার খায় এরা। আসলে আপনার যা খাওয়াবেন তাই খাবে, যেটা আপনি অভ্যস্ত করবেন এরা সেভাবেই চলবে। আপনি যেটা ডিসিশন নেবেন, আপনি যেভাবে এদেরকে উঠাবেন বসাবেন, সার্কাসে যেমন ওই যে পশুকে পোষ মানানো হয়, এরা সেম। আপনি যেভাবে চলাবেন সেভাবে এরা চলবে।